আমি এই ভিডিওটা দেখে বেশি কোনো কথা বলবো না, শুধু একটাই কথা বলবো, তুমি বৃষ্টিতে ভিজো না, তোমার ঠান্ডা লেগে যাবে, তাতে আমার বাল ছেঁড়া গেল। এবং ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দ্য পচা ছেলে গাইস। তোমরা সবাই ভালো তো? আশা করি তোমরা সবাই থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে আমরা কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। তা বেশি কথা না বলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। শালা কি দেখালো রে, জাদু দেখাচ্ছে তো জাদু। এরম ভাবে গামছা গলায় দিয়ে আর একবার ঘুরে গেলেই মেয়ে হয়ে গেল। শালা কি জাদু। আচ্ছা এটা কি মুখে ঘুমেকে মন্টি রয় পিঠে বসে আর ঘোড়া চালাচ্ছি? অত ঘোড়া চালিও না, যদি ঘোড়ার ডান্ডি ভেঙে যায়। না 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 না, তোমরাই বলো একটা কথা। ওরম ভাবে দাঁড়াও দেখাচ্ছি, এরম ভাবে পোঁতা নাচে কি লাভটা পাচ্ছে? কি লাভ, কি লাভ পাওয়া যাচ্ছে? হ্যাঁ एक पल की भी अब तो दूरी ना मुझको देना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना, एक तू ही यार मेरा। ওই যে ওই মন্টি রয়ের বেস্ট ফ্রেন্ডকে দেখো, ওইটা হলো মন্টি রয়ের বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে? ওকে দেখে আমার একটাই কথা সবসময় মনে হয় যে সবসময় ও মন্টি রয়ের পিছনে উঠে, মানে পিছনে চাপতে পারলে ও বাঁচে, ওখানে ও মজা পায়। সারাক্ষণ ওটাই নাচাতে থাকে আর সারাক্ষণ ওখানে নাচাতে থাকে। ছাড়ো, বুঝতেই পারছো তোমরা, ওটাই। शाबाश बेटा, बहुत बढ़िया। এটা দেখে আমার যা মনে হলো সেটা আমি তোমাদেরকে বলছি। যেটা দেখে মনে হচ্ছে চিকেন পকোড়া খাওয়ার চ্যালেঞ্জ হচ্ছে, কোনো কিছু পায়নি কন্টেন্ট, তার চিকেন পকোড়া খাওয়ার চ্যালেঞ্জ করে কন্টেন্ট বানাচ্ছে। আর ওটা হাত দিয়ে খেলে হবে না, ওই মুখ ঝুঁকিয়ে বুক ঢুকিয়ে, মানে মুখ ঝুঁকিয়ে বুক দেখিয়ে মুখ দিয়ে খেতে হবে, হাত ছাড়া, বুঝলে? কি বলেছে মাত্র আর 5 সেকেন্ড বাকি আছে, মানে টাইম শেষ হতে। ওই পাশের মেয়েটা দেখেছো, গায়ের ভিতরে হান্ডে পান্ডে যত পকড়া ছিল সব গায়ে দেখে যা মুখ নাড়তে পারছো না, করছে মুখে না, তোমার ফেটে যাবে অত খেলে। আরে আমরা জানি তোমাদের কাজই ওটা, কিন্তু ট্রেনের মধ্যে তা বলে এটা কি করছো তোমরা? ট্রেনের মধ্যে কেন? ঘরে করো, তোমাদের পার্সোনাল জায়গায় করো। ট্রেনের মধ্যে পাবলিক প্লেসে এটা কি করছো এরকম? ছি ছি বললে মানুষের কিচ্ছু থাকে না। ছি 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 ছি। समझ रहे हो ना? You call me on the telephone, you feel so far away. You tell me to come over, there's some games you wanna play. I'm walking to your house. মুখ পোড়া বাঁধো। Nobody's home, just me and you and me alone. বলছি হাত দিয়ে দেখার কি আছে? তো কখনোই ছিল না, কখনো হবেও না, বড়ও মানে কখনো ছিল না, হবেই না, এটাই হলো কথা। না যেটা ওই জেলিটা হারিয়ে গেছে সেটা দেখলো যে লাগাতে ভুলে গেছো কি না? হারিয়ে যাবার কি আছে, হবেই না। मेरा मन कहने लगा पास आके न तू दूर जा, छूने दे होंठ तेरे। দেবো না মারা, দেবো না ল্যাবরা, ঠোঁট ছুতে দেবো না। তুই কি করার আছে করে নে, তোর যাকে ডাকার ডেকে নে, দেবো না।
जरा सांसों में अपनी बसा। বলছি ওই ছেলেটাকে পাশের ছেলেটাকে চিকনা ছেলে যাকে বলে চিকনা, ওর জন্য আমার একটা সাজেশন আছে, ওর জন্য আমি ফ্রিতে একটা সাজেশন দিচ্ছি যে তুই বেশি ওর সাথে ঘুরিস না, কিন্তু তো যে ছোট ভাইটা আছে না নিচে থাকে ঝোলে পায়ের নিচে, ওটা না কেটে তোর হাতে দিয়ে দেবে, হাতে দিয়ে আর ভেজে খেতে বলবে। अच्छा চলো আজকে এর জন্য ভিডিওটা এখানেই শেষ করা যাক, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো, আর লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইবটা করে দিও। চলো টাটা। আমি আজীবন ভালোবাসা ছাড়া